এরম একটা বৃষ্টির দিনে কি বানাবো বুঝতেই পারছিলাম না। ফ্রিজ খুলে দেখি খালি ডিম রয়েছে। ডোন্ট ওয়ারি, मैं हूं ना। চটপট 4টে ডিম নুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ফেটিয়ে সাদা তেল আর বাটার ফ্রাইং প্যানে গরম করে ঠিক এরকমভাবে এগ স্ক্র্যাম্বলস বানিয়ে তুলে নিলাম। এবার আরও খানিকটা বাটারে রসুন ফোড়ন দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে তার মধ্যে দিয়ে দিলাম। এরম ঘন হয়ে আসলে 1 কাপ জল দিয়ে ভালো করে গুলিয়ে কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, এগ স্ক্র্যাম্বলস আর চিজ দিয়ে কষিয়ে ধনেপাতা আর লেবু রস দিয়ে নামিয়ে নিলেই রেডি চিজ গার্লিক এগ। পরোটা বা রুমালি রুটি যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে সাটিয়ে দাও।